আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবসময় যদি এইরকম ক্যাটসিস কেবল লাগান, ক্যাটসিস কেবলগুলো কিন্তু এখানে ডায়াগ্রাম দেওয়া আছে, আপনারা দেখেন ডায়াগ্রাম কিন্তু ফলো করতে হবে। দেখেন ডায়াগ্রাম ফলো করবেন। আপনার নিচেরগুলো বি বি সাইড যেদিকে আছে, বি সাইডে আপনার যেরকম কালার আছে, এখানে কিছু কালারে হাফ আছে, কিছু কালারে ফুল আছে। আপনারা অবশ্যই ফুলগুলোতে ফুল লাগাবেন, হাফগুলোতে হাফ লাগাবেন। কিন্তু এখানে এও আছে, বিও আছে, কিন্তু আপনাদের ডায়াগ্রামের ফলো করতে হবে। বি সাইডটা, এ সাইডটা ফলো করবেন না। দেখি ফুল ভিডিও করতে হবে কীগুলো আছে দেখেন, ফুলে সামনে দিকে সামনে দিকে সবসময় কিন্তু আপনার হালাস আপনারা ফলো করবেন সবসময় নিচের ডায়াগ্রামটা। এবার তারপর শেষ হলে এভাবে লাগাই দিবেন, চাপ দিলে অটোমেটিক এখানে কানেক্ট হয়ে যাবে। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে মিডল। পিছে তুললাম তো خلاص.